মাই চ্যানেল। আর আজকে কোনো ব্লগ না, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিরার পোলাও। তো চিরার পোলাওটা বানাবো, চলো তোমাদের সাথে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই কীভাবে বানাই। খুব সহজ পদ্ধতিতে চিরার পোলাওটা বানাবো, আর বানাবো আমি না, মা। চলো, চিরাগুলো ধুয়ে নিয়েছি, জল দিয়ে ধোয়া হয়ে গেছে। আর তার উপর পেঁয়াজ একটা কুচি করেছি আর লঙ্কা। এখানে কড়াই গরম হয়ে গেছে, দিয়েছি এটা সরষের তেল, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচিগুলো, আর অল্প নুনও দেওয়া হয়েছে। আর চিড়েগুলো ঢেলে দিচ্ছে। সহজভাবে আর খুব সিম্পল, আর খেতেও টেস্টি। তোমরাও ঘরে ট্রাই করে দেখতে পারো। আমি ট্রাই করলাম আজকে ফার্স্ট টাইম। তো আর যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও।